হেই গাইস, তোমরা কি জানো বিশ্বের সব থেকে বড় স্তন্যপায়ী জীব কি? তো হ্যাঁ, বিশ্বের সব থেকে বড় স্তন্যপায়ী জীব হলো হাতি। এই হাতি গোটা দুনিয়ায় মোট দুই রকমের হয়ে থাকে। একটি হলো আফ্রিকান আর একটি হলো এশিয়ান। তো এদের চেনা যায় মূলত এদের কানের আকারগত দিক থেকে। হ্যাঁ, একটি পুরুষ হাতি সাধারণত বেঁচে থাকে 30 বছর থেকে 40 বছর পর্যন্ত, কিন্তু আবার এদের তুলনায় বন্য হাতিরা বেঁচে থাকে সর্বোচ্চ 60 বছর থেকে 70 বছর পর্যন্ত। তো একটি হাতি সারাদিনে 150 কেজি পর্যন্ত খাবার খেতে পারে। আর হাতির চামড়াগুলি মূলত 2.5 সেন্টিমিটার পর্যন্ত মোটা হয়ে থাকে, তাই এরা ধুলো ও কাদা দিয়ে স্নান করে নিজের শরীর পরিষ্কার রাখে। হস্তি শাবক জন্ম নেওয়ার 20 মিনিটের মধ্যেই উঠে দাঁড়াতে পারে